হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দেখাবো ঘূর্ণিঝড় কোথা থেকে কোন দিকে যাবে, অর্থাৎ ঘূর্ণিঝড় ট্র্যাকিং। এটা আপনি মোবাইলে বা কম্পিউটারে কিভাবে দেখবেন। প্রথমে আমি কম্পিউটারে দেখাবো, এরপর মোবাইলে দেখাবো। কম্পিউটারে একটা ব্রাউজারে গুগল ওপেন করব। গুগলে লিখব হ্যারিকেন ট্র্যাকার, এন্টার দিব। এই যে উইন্ডি, এটা ক্লিক করব। এই দেখুন ঘূর্ণিঝড় মোখা এর রোড ম্যাপ। কোথায় সৃষ্টি হয়েছে, কোথায় থেকে কোথায় যাচ্ছে। বৃহস্পতিবার 11 তারিখে দুপুর 1টায় ঘূর্ণিঝড় মোখার সৃষ্টি হয়। ঘূর্ণিঝড় মোখা বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের কক্সবাজারের পাশ দিয়ে মায়ানমারের ভিতর দিয়ে যাবে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মোখা কোথায় আছে সেটা দেখাচ্ছে। নিচে এই প্লে বাটনে ক্লিক করলে ঘূর্ণিঝড়ের রোড ম্যাপ দেখাবে। এই যে দেখুন ঘূর্ণিঝড় যাচ্ছে। এটা আমি টেনে প্রথমে নিয়ে আসবো। এখানে শনিবার 13 তারিখে রাত 1টায় দেখাচ্ছে কোথায় ছিল ঘূর্ণিঝড় মোখা। এছাড়াও এই উইন্ডি ম্যাপে আরও কিছু অপশন আছে। ডান দিকে এখানে আছে রাডার এবং স্যাটেলাইট ভিউ। নিচে এই অ্যারোতে ক্লিক করে এই বারটা বড় করব। দেখুন এখানে আরও কিছু অপশন আছে। উইন্ড অর্থাৎ বাতাস, কোন দিকে বাতাস যাচ্ছে সেটা দেখাচ্ছে। এখানে আছে রেইন অ্যান্ড থান্ডার, কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় বজ্র বৃষ্টি হচ্ছে সেটা দেখাচ্ছে। থান্ডার স্টর্ম, টেম্পারেচার, কোথায় কেমন টেম্পারেচার আছে সেটা দেখাবে। তো এভাবে আপনি পিসিতে দেখতে পারবেন ঘূর্ণিঝড়ের রোড ম্যাপ। তো এখন দেখাবো মোবাইলে। একটা ব্রাউজার ওপেন করব, গুগলে যাব, লিখব হ্যারিকেন ট্র্যাকার। এই যে উইন্ডি, এটা ক্লিক করব। এই দেখুন ঘূর্ণিঝড় মোখা এবং এর রোড ম্যাপ। এখানে ক্লিক করব। দেখুন এখানে সব অপশন আছে। হ্যারিকেন ট্র্যাকার, এখানে ক্লিক করব। আবার চলে আসছে ঘূর্ণিঝড় মোখা এবং এর রোড ম্যাপ। এই প্লে বাটনে ক্লিক করব। দেখুন ঘূর্ণিঝড় মোখা কিভাবে যাচ্ছে। প্রথমে টেনে নিয়ে আসবো, আবার প্লে করব। এখানে আরও অপশন আছে, পিসিতে দেখিয়েছি তাই এখানে দেখাবো না। এখানে আরও কিছু অপশন আছে দেখুন। তো এভাবে আপনি মোবাইলে দেখতে পারবেন ঘূর্ণিঝড়। আমি ব্রাউজারে দেখালাম, আপনি চাইলে অ্যাপ ইনস্টল করে দেখতে পারবেন। অ্যান্ড্রয়েড প্লে স্টোরে গিয়ে লিখব উইন্ডি, এন্টার দিব। এই যে উইন্ডি অ্যাপ, এটা ইনস্টল করে আপনি দেখতে পারবেন। আমি ইনস্টল করব না, আমি ব্রাউজারে দেখিয়েছি, সব কিছু একই। তো আজকের মতো এই পর্যন্তই।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ।